এভরিওয়ান, পুজো প্রায় চলে এলো আর 3-4 দিন বাকি। এখানে পুজোর ঠাকুর দেখা চলছে। হাতিবাগান থেকে আমি কী কী শপিং করেছি আজকে সেটাই শেয়ার করবো। তো চলো লেটস স্টার্ট ইট। প্রথমেই দেখাবো এই ইয়াররিংসটা। এটা কি সুন্দর দেখো। এই একটা পিঙ্ক ঝুমকো নিয়েছি, এই ঝুমকোটাও নিয়েছি। অ্যান্ড দিস ইজ মাই মোস্ট ফেভারিট। এটা কি সুন্দর দেখো। এটা দুটো টিপ, একটা মাল্টি কালার আর একটা একদম ছোট যেটা আমি পরি ব্ল্যাক। চুড়িগুলো এগুলো তো ভীষণ ট্রেন্ডিং আর ভালোও লাগছিল পরে। নিয়েছি দুটো ক্লাচার ছাড়া আমি মানে চলতেই পারি না। তো এটা একটা নিয়েছি ব্রাউন অ্যান্ড দিস ইজ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ক্লাচারের ক্ষেত্রেও আমি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই নিলাম, জানি না কেন। অ্যান্ড দিস ইজ দ্য মেকআপ ব্লেন্ডার। প্রচুর আছে বাট তাও মনে হলো একটা নিই। একটা ব্লাউজটা ভীষণ সুন্দর। এটা নিয়েছি ঠাকুরের জামা, মানে এগুলো তো দারুণ সুন্দর। দেখো এইটা একটা, এগুলো সব মাকে দেব। এইটা আর একটা, আর এগুলো প্রত্যেকটা ভালো কোয়ালিটি। এইটা আমার লক্ষ্মী মার জন্য। অ্যান্ড দিস ওয়ান। এগুলো এত সুন্দর, আমার প্রত্যেক পছন্দ। দেখো মানে প্রত্যেকটা সুন্দর। টাটা, ইটস অল অ্যাবাউট মাই দিস ইয়ার হাতিবাগান হল। আমার হাতিবাগান হলটা কেমন লাগলো তোমরা লিখে জানাবে। ভীষণ ভিড় ছিল, এই কটা জিনিসই কিনতে পেয়েছি। আরও কিছু কিছু জিনিস কেনা বাকি আছে, আর মেয়েদের কোনোদিনই জিনিস কেনা পুরোপুরি হয় না। তো দেখা যাক। টাটা, সিনমার নেক্সট ভিডিও, বাই।